এখন ক্লিয়ার। শিল্প দাগ কাটছিলাম দাগ কমে এই পাশে এটা নাকি এই স্পটে একটা আছে, একটু দেখা যায়। তিনটা তো সমস্যা নাই, তিনটে স্ক্রু মেরে দিবে তো। জ্যাম হয়ে গেল। ক্যাপাসিটর কি আমার কথা লাগাই দেবেন? এটা একটু লাগাই দিতে ছিদ্রমে এটা বাঁকা রয়েছে। স্ক্রুটা টাইট দিতে একটু। দেন টেস্ট করে দেখেন লাইন পাইছে কিনা। কয়েল চেক করার ক্ষেত্রে হ্যাঁ ওকে, এটা তাহলে মানে আচ্ছা রানিং। হ্যাঁ এইটা আলো আলো বেশি না এটা? আচ্ছা ওইটা দেন, এইটা আলো বেশি, এটা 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 দেন, এটাই বেশি। এটা তাহলে লাল লাল যেটা এটা রানিং। হ্যাঁ এটা কম, এটা স্টার্টিং। হ্যাঁ হ্যাঁ আলো এটা কম আছে, ঠিক আছে। তাহলে এখন ক্যাপাসিটার নিউট্রালের জন্য কমন হইলো, স্টার্টিং রানিং দুইটা কমন নিউট্রালের জন্য। আর ক্যাপাসিটার নামাইছেন? হ্যাঁ নামাইছি। নিউট্রাল গেল, বাকি দুইটা ক্যাপাসিটার দুই প্রান্তে, স্টার্টিংয়ের একটা রানিংয়ের একটা। ক্যাপাসিটার কত দিয়েছেন মান? 2.5 2.5 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার। একটু চেক করে দেখি। এখন আমরা টেস্ট করি। হ্যাঁ এই কালোটা রানিং। হ্যাঁ লালটা আছে আপনার ইয়া
রানিং আবার দেন তো। লালটা রানিং আর কালোটা ছিল আপনার স্টার্টিং। এটা ডানে ঘুরবে। হুম, লালটা হলো দিয়ে আমরা রানিং, হ্যাঁ, তো লালটার সাথে ফেস কানেকশন। হ্যাঁ, আচ্ছা, ওকে। এটা মেইন লাইনের জন্য ফেজার নিউট্রাল, এখানে যাকে ক্যাপাসিটর কানেকশন। কমন তারটা লাগাই দিচ্ছি। হ্যাঁ, নিউট্রাল, এই নিউট্রালটা লাগাই দিচ্ছি, যদিও লাল তার ইউজ করছি, এটা নিউট্রাল। হ্যাঁ, ওই স্টার্টিং টার্নিং কমন প্রান্তের সাথে নিউট্রাল অ্যাড হলো। টেস্ট ল্যাম্পটা চেক করার পরে রানিং কয়েলটার সাথে এই ফেসটা কানেকশন হবে। যদি ভুল হয় এ জায়গায়, সেক্ষেত্রে উল্টো করবে। হ্যাঁ, চেক করার পর উল্টো করলে চেঞ্জ করে দিলে আবার সঠিকভাবে করবে। কানেকশন কমপ্লিট, এখন আমরা টেস্ট করব। সেপারেট করার জন্য টেপ দিয়ে দিচ্ছি, এগুলো এমপিএর টিউব ইউজ করা যায়। টেম্পারেচার দিলে ভালো। এই টেপ অনেকদিন থাকলে আবার দেখা যায় একটু হয়ে যায়, সুইটে সুইটে, হ্যাঁ, গামটা নষ্ট হয়ে যাবে। একটু জাম দিয়ে দিচ্ছি। আরে হ্যাঁ, টেপ লাগে না, একটু হালকা। হ্যাঁ, সমস্যা নেই। টেপ দিয়ে দেবো। এটা দেখতে পাবো। এই একটু হাতের দিয়ে একটু বাড়ি দেন, তাহলে একটু ভিতরে ঢুকবে তো কাগজটা একটু। টেপ দিয়ে দেবো তো। আমাদের ফিটিংস কমপ্লিট। এখন একটু লাইন দিয়ে আমরা চেক করবো যে ফ্যানটা সঠিকভাবে ঘুরে কিনা। তো ঘুরবে, তারপরে চেক করে দেখছি ফাইনালি। তাই হাতে ধরি আমি, ধরছি। ঘড়ির কাটার দিক করবে সঠিকভাবে ঘোরা, কলকে উল্টো করে না সব। না, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। ও এইদিকে, হ্যাঁ ঠিক আছে, স্পিডও ভালো আছে। হ্যাঁ ঠিক আছে। স্পিড আছে। এই ঘড়ির কাটার দিক ঘুরতেছে, ডান দিকে ঘুরতেছে, কিন্তু যদি উল্টা করতে সেক্ষেত্রে ক্যাপাসিটার কানেকশন যদি ভুল হয় সেক্ষেত্রে উল্টা করবে, বাম দিকে ঘুরবে আর কি। হ্যাঁ, যথেষ্ট স্পিডও আছে। হ্যাঁ, স্পিড খুব ভালো। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, আপনারা আজকে দেখলেন সিলিং ফ্যান ফিটিংস করার নিয়ম, কীভাবে ফিটিংস করতে হয়। যদি কোনো কমেন্ট থাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, আর যদি কোনো টপিকস আপনাদের জানার ইচ্ছা সেক্ষেত্রে কমেন্ট বক্সে লিখে দেবেন। যদি এখন আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।